আসসালামু আলাইকুম বন্ধুরা, টিওভার পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো ফ্রেন্ডস, আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সো ফ্রেন্ডস, আমি নিয়োগটা দেওয়া এখন আর দেই না। তো নিয়োগগুলো তো আসলে অনেক ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমি নিয়োগটা নিয়ে আপনার মাঝে আবার চলে আসছি। তো এখানে দেখছেন আগামী 20শে জানুয়ারি 2019 হতে 13ই জুন 2019 তারিখ পর্যন্ত নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে লোক ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহ পুরুষ মহিলা প্রার্থীকে আবেদনের জন্য বিস্তারিত তথ্য দেওয়া হলো। সো আমি এখান থেকে হয়তো আপনারা ক্লিয়ার লেখাটা বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন না। তো সেজন্য আমি এখান থেকে ক্লিয়ার বোঝানোর জন্য আমি একটি নোটপ্যাডে সম্পূর্ণ লেখাটা নিয়ে লিখে রাখছি। তো সেজন্য আমি ক্লিয়ার বুঝাচ্ছি। সো এটা তো আমি বললামই যে, তো এখানে যে আছে আবেদনের সময়সীমা SMS এর মাধ্যমে শুরু হতে 1 ডিসেম্বর 2018 তারিখে শেষ হবে 31 ডিসেম্বর পর্যন্ত। তা এখন যে পদের নাম হচ্ছে সাধারণ ট্রেড জিডি। তো পুরুষ ও মহিলা শিক্ষাগত যোগ্যতা SSC পরীক্ষায় ন্যূনতম GPA 3 পয়েন্ট থাকতে হবে। বয়স হতে হবে 26শে জানুয়ারি 2020 তারিখ হতে 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এপিডেভিট গ্রহণযোগ্য না। তো তারপর যে পদটি আছে কারিগরি ট্রেড পুরুষ শিক্ষাগত যোগ্যতা SSC পরীক্ষায় ন্যূনতম GPA 3 পয়েন্ট থাকতে হবে। বয়স হতে হবে 26শে জানুয়ারি 2020 তারিখ 2017 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। সরি, এখান থেকে স্যাট একটি ভুল হয়ে গেছে। কারিগরি ট্রেডের জন্য এখানে হবে 21 হবে। স্যাট এর জন্য আমি দুঃখিত। 21 হতে হবে। তারপর শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন হতে হবে আপনার 49 কেজি 900 গ্রাম। তো তারপর হচ্ছে বুকের মাপ আপনার স্বাভাবিকভাবে 30 ইঞ্চি, প্রশাসন অবস্থায় 32 ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা আপনার 5 ফুট 3 ইঞ্চি, ওজন হতে হবে 47 কেজি, বুকের মাপ হতে হবে 28 এবং ইঞ্চি হতে হবে 30। আবেদন প্রতিক্রিয়া প্রার্থীকে টেলিটক সিমের মাধ্যমে 2টি আলাদা আলাদা SMS করতে হবে। নিচে বিস্তারিত আলোচনা হলো। তো একম SMS এর সৈনিক স্পেস SSC বোর্ড প্রথম 3 অক্ষর স্পেস 5 সাল স্পেস জেলার কোড লিখে পাঠাতে হবে। 16 পাঠাতে হবে। তারপর আছে এই নম্বরে। তারপর SMS প্রণীত প্রার্থীকে যোগ্য হলে তাকে একটি পিন নম্বর SMS এর মাধ্যমে প্রেস করা হবে। এই পিন নম্বর দিয়ে পুনরায় প্রার্থীকে SMS এ পাঠাতে হবে। আবার SMS করার সময় 200 টাকা কাটা হবে। দ্বিতীয় SMS যেভাবে করবেন, দ্বিতীয় SMS করতে হলে আপনাকে সৈনিক স্পেস ইয়েস স্পেস পিন নাম্বার স্পেস প্রার্থীর নাম্বার লিখে পাঠাতে হবে 16-322-তে এই নাম্বারে। তো তারপর দিয়ে দ্বিতীয় SMS প্রেরণের পরে প্রার্থীকে একটি ইউজার ID এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর প্রার্থীকে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে যে লগ ইন করতে হবে। তারপর মহিলা প্রার্থীর ক্ষেত্রে সৈনিক স্পেস পরবর্তীতে F সৈনিক টাইপ করে SMS পুনরায় করতে হবে। তো এই আপনাদের আমি মূলত অনেকে কমেন্ট করছেন গত নিয়োগগুলো যে কীভাবে অ্যাপ্লাই করবেন, তো সেজন্য আমি এবারে নিয়োগটা সম্পূর্ণ নিয়েছি। তো আমি বিস্তারিত দিয়ে দেবো আবার আপনার ডিসক্রিপশনে বোঝার জন্য। তো এখন আমরা দেখবো যে আসলে কী সুযোগ সুবিধা বা কোন কোটায় কোন জেলায় কতজন লোক আর কি নেবে। তো এগুলো এখন দেখবো আমি। তো আমি যদি এগুলো তো আমরা সব দেখছি। আমি যদি নিচে যাই এখানে দেখতে পাবো কোন জেলায় কতজন লোক নেবে। তো এখানে টোটালি আপনার লোক নেবে, এটা একটু দেখে নিচ্ছি কতজন টোটাল লোক নেবে। সো এটা দেওয়া নাই, তো এখান থেকে হিসাব করে নিতে হবে। তো 1 ডিসেম্বর থেকে লোক নেবে। তো এখানে প্রথম হচ্ছে পঞ্চগড়ে 1 জন, কাঠগড়াও 2টি, দিনাজপুর 3 জন, নীলফামারীয়া 4 জন। তো এগুলো আসলে এত কিছু বলতে গেলে অনেক সময় লাগবে। তো এগুলো আমি হালকা নিচ্ছি, আপনার জেলাটা আপনি দেখে নেন।
তো এখান থেকে মেহেরপুর আছে 18 জন, চুয়াডাঙ্গা আছে 19 জন, রাজশাহী 14 জন, নাটোর 12 জন, নবাবগঞ্জ 13 জন, পাবনা 16 জন, যশোর আছে আপনার 23 জন, নড়াইল 22 জন, সাতক্ষীরা 24 জন, খুলনা 25 জন, বাগেরহাট 26, পিরোজপুর 27, ঝালকাঠি 28, বরিশাল 29, ভোলা 30, পটুয়াখালী 31, বরগুনা 32, নেত্রকোনা 33, ময়মনসিংহ 34, শেরপুর 35, জামালপুর 36, টাঙ্গাইল 37, কিশোরগঞ্জ 38, মানিকগঞ্জ 39, ঢাকা 40, গাজীপুর 41, নরসিংদী 42, নারায়ণগঞ্জ 43, মুন্সিগঞ্জ 44, ফরিদপুর 45, তো রাজবাড়ী 46 জন, সুনামগঞ্জ 50 জন, সিলেট 51 জন, মৌলভীবাজার 52 জন, হবিগঞ্জ 53 জন, ব্রাহ্মণবাড়িয়া 54 জন, কুমিল্লা 55 জন, চাঁদপুর 56 জন, তো লক্ষ্মীপুর 57 জন, নোয়াখালী 58 জন, ফেনী আপনার ছিল 59 জন, তো চট্টগ্রাম 60 জন, কক্সবাজার 61, খাগড়াছড়ি 62, রাঙামাটি 63, বান্দরবান 64। তো এই হচ্ছে সিস্টেমটা। তো আমি সম্পূর্ণ বলে দিচ্ছি আপনাদেরকে বিস্তারিত। এখানে যে লাল কালি লেখা আছে সেনাবাহিনী ভর্তি নিরাপত্তা প্রদান করা হবে থাকে। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত আমি আশা করি দেওয়া আছে। তো এখানে আরও কিছু লেখা আছে, তো সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা লম্বা একটি ভিডিও হয়ে যাবে। তো এখান থেকে দেখেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে কোন বিষয়ে আসলে কি কি, তো কোনটাকে কি বলা হয় সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। তারপরে আছে মূলত বিষয়গুলো বলেছি। তো ভর্তির যে কেন্দ্রগুলো আপনাকে এখানে লেখা আছে, তো ভর্তি ক্যাডেটের জন্য তো ঢাকা বিভাগীয় বিএনএনসি ক্যাডেট, তো এগুলো আপনার SMS এর মাধ্যমে আপনি জানিয়ে নেবেন। জাহানা সেনাবাহিনী বা যেগুলো বরগুনা সেনানিবাহিনী বাস, তো এখানে সম্পূর্ণ দেওয়া আছে। ছবি আমি মনে করি আর কিছুই দেওয়ার নেই, আর বিস্তারিত বাকিটা আপনার এই ছবিটির নামেই দেখে নেবেন। তো আমি নিয়োগটা অলরেডি দিয়ে দেব। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। পরবর্তী আর কোনো নিয়োগ থাকলে আপনার মাঝে ঠিকই নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।